হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এমনি ফ্যামিলিতে আমি মধুমিতা তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আজই চলে এসেছি হাঁচির চ্যালেঞ্জ নিয়ে। মানে এটা হচ্ছে পার্ট 2। আমি 1টা করেছিলাম, তাতে অনেকে সবাই মানে সব ভালো ভালো কমেন্টস করেছিল, আরও মানে পার্ট 2 করতে বলেছিল। তাই ভাবলাম পার্ট 2টা করা যেতেই পারে, এটা তো করা যেতেই পারে বলো। তা ভাবলাম চলে এলাম। আর মাম্মাম পড়তে গিয়েছে, সেই জন্য ভিডিওটা আমি স্টার্ট করে দিয়েছি। আর এখন 9:45 বাজে। 9:45 বাজতেই আমি তাড়াতাড়ি ভিডিওটা করে মাম্মামকে আনতে যাব। বুঝতেই পারছো, মাম্মা মেলে না, সব কিছু গুলিয়ে যায়। আর এসে আবার স্কুল যাবে, খুবই ব্যস্ত খুবই ব্যস্ত। তার মধ্যে আমি ভিডিওটা করে নেব। ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করে দেখবে না। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো, চলো। আর আমি এইটা নিয়ে নিয়েছি, একটা কাগজ করেছি। আর এটা হচ্ছে দেখো, কুস্তে রেডিয়ে নিয়েছি। যেটা দিয়ে করা যায় সেটা দিয়েই করবো। চলো ভিডিওটা দেখতে থাকো। বাবা যা সুসুর লাগছে, ভীষণ সুসুর লাগছে গো। খুব রোদ বেরিয়েছে, ভীষণ রোদ বেরিয়েছে। তাড়াতাড়ি করে বাবা, ভিডিওটা আমি তাড়াতাড়ি করে মেয়েকে আনতে যাবো। চোখে জল বেরিয়ে যাচ্ছে, তবু হাঁটছি হচ্ছে না। হবে হবে। হাতে গাডার কি করে এলো? হচ্ছেই না, কখনো হবে তার ঠিক নেই। এত রোদ বেরিয়েছে, কি গরম পড়েছে গো বন্ধুরা। এবার এটা দিয়ে একটু করি। এটা দিয়ে করলে কি বলতো, ভীষণ সুরসুর লাগে, এত নাক সরসর করে। দেখা যাক, একটুখানি করি, ট্রাই করি তোমাদের জন্য আর কত কি করবো বলো। আর যেই বন্ধুরা রিকোয়েস্ট করছো, সব রিকোয়েস্ট করবো, কিন্তু সব বাজে বাজে রিকোয়েস্ট দিও না, যেন কিরকম লাগে, বিশ্বাস করো। একটু ভালো রিকোয়েস্ট দিও, আমি চেষ্টা করবো। ঠিক আছে, সব রিকোয়েস্ট, তোমাদের রিকোয়েস্ট যদি না রাখতে পারি আমাদেরই তো খারাপ লাগে বলো। অবশ্যই তোমাদের রিকোয়েস্ট রাখার চেষ্টা করবো। একটু ভালো দিও প্লিজ, একটু ভালো রিকোয়েস্ট দিও। ঠিক আছে, দেখতে থাকো। থাম্বনেল করবো, একটা ছবি তুলে নিলাম।
আগের বারের তুলনায় এবারে তবু একটু হাঁচি তাড়াতাড়ি হচ্ছে না। ও বাবা, বাবা নাক কি সরসর করছে। ও বাবা, আজকে তবু অনেক কটা হচ্ছে বন্ধুরা, প্লিজ তোমরা পাশে থেকো, সাথে থেকো। তোমাদের নতুন নতুন ভিডিও দিতে পারলে তো আমাদেরই ভালো লাগে বলো। অবশ্যই নতুন নতুন ভিডিও দেব। কে কী কিরম ভিডিও দেখতে চাও একটু বলো, কিন্তু একটু ভালো ভিডিও দিও প্লিজ, একটু ভালো ভিডিও দিও। বাবারে কিরকম হচ্ছে বন্ধুরা। এদিকে নাকের পরে আছি বলে এদিকটা সেরকম হতে চায় না। দাঁড়াও একটু দিয়ে নিই, তারপরে আসছি। কি বলতো, হাঁচি হচ্ছে বলে করতে ভালো লাগছে, হাঁচি না হলে ভালো লাগতো না করতে। আগের বারে যেরকম হাঁচি হয়নি বলে ভালো লাগছিল না করতে। বাবা ওকে ফ্রেন্ডস, আর ভিডিও করবো না। আজকে এতটুকুই থাক, অনেক কটাই তো হাঁচি দিলাম বলো। আর কে কিরম ভিডিও দেখতে চাও বলো, আর অবশ্যই একটু ভালো ভিডিও দিও, ঠিক আছে? ওকে ফ্রেন্ডস, আজ ভিডিওটা এত পর্যন্ত থাক। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, কী করতে হবে, চ্যানেলটা জগাটাও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, ঠিক আছে? তাহলে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। ওকে, টাটা ফ্রেন্ডস।